আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফ্যান্সি বার্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি এখন আনিস ভাইয়ের বাসায় চলে আসছি। আনিস ভাইয়ের কালেকশনে যে পাখিগুলো আছে তারই তো শেয়ার করব। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আনিস ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কালেকশনে থাকা পাখিগুলো সম্পর্কে আমাদের সবাইকে অবগত করুন। আমার কালেকশনের পাখি যা আছে দেখাবো ইনশাল্লাহ। আর আমি হইলাম সাধারণত ব্যবসায়ী, আমার কাছে যে কোনো পাখি ক্রয় বিক্রয় করতে পারবে, আর যদি কোনো পাখি লাগে অর্ডার করতে পারবে, আমি ইনশাল্লাহ দিতে পারবো। আচ্ছা আসলে আমি দেখাই আমার কি কি কালেকশন। হ্যাঁ, আপনার কাছে তো আজকে অনেক ধরনের পাখির কালেকশন দেখা যাচ্ছে। এর মধ্যে বিশেষ করে অ্যাডাল্ট রানিং বাজরিগরের বাচ্চাও আছে না? জি, বাজরিগরের বাচ্চা আছে, তারপরে ককাটেল বেবি টেম সাইজ। হ্যাঁ টেম সাইজ, ওকে ওকে। আর আছে লাভবার্ড আছে, লাভবার্ড। আর এদিকে এটি হলো নিউ অ্যাডাল্ট ককাটেল। নিউ অ্যাডাল্ট ককাটেল। ককাটেল, তারপরে লুডিনো আছে, ইংলিশ আছে। জেপির তো অনেক কালেকশন আপনার আছে। জি আচ্ছা আচ্ছা, ভেরি গুড। তাহলে পরে আপনি একটা একটা করে দর্শকদেরকে দাম তো আমি বলে দিচ্ছি। টেম সাইজ ককাটেল বেবি সম্পর্কে আগে বলুন। এগুলো হলো টিম সাইজ বেবি। এগুলোর বয়স হলো 25 দিন, 22 দিন থেকে 25 দিন এগুলোর বয়স। 1 ফুট 6 ফুট এগুলো দিলে মোটামুটি খায়, ঠিক আছে। আর এগুলো হলো ফুললি টেম সাইজ। যারা টেম সাইজ খুঁজেন, দেখা গেছে যে এক পিস বাচ্চা নেবেন সব করে টেম সাইজের জন্য খুঁজতেছেন, তারা হলো অবশ্যই ছোটো বাচ্চা নেবেন এবং দেখে শুনে সুস্থ এবং 100% বডি ফিটনেস দেখে নেবেন। ভাইব্রেট কেমন ভাইব্রেট করে, কেমন ভাইব্রেশন করে খাওয়ার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুস্থ সুন্দর। প্রত্যেকটা বাচ্চায় আপনার ভাইব্রেশন করবে খাওয়ার জন্য, প্রত্যেকটা বাচ্চায় ভাইব্রেশন করবে। এই যে দেখেন, হ্যাঁ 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 দেখা দিচ্ছে। ওকে, অনেক সুস্থ সবল প্রত্যেকটা বাচ্চায় ফ্রেশ এবং সুস্থ এবং বডি ফিটনেস। আর অবশ্যই আপনারা এই বডি পাখির দেখে নেবেন আর নিচের অংশটা দেখে নেবেন। অনেক সময় অনেক বাচ্চা দেখা গেছে যে নিচের অংশটা খোলা থাকে। হ্যাঁ, এই নিচের অংশটা খোলা থাকলে অনেক বাচ্চা আসলে কি জানি বড় মুশকিল হয়ে যায়। আর আপনারা দেখে নেবেন সবসময় যে বাচ্চাগুলি আসলে নিচের অংশটা ঠিক আছে কিনা। এই দেখুন সম্মানিত ভিউয়ার্স, একদম ফ্রেশ বাচ্চা, ঠিক আছে। এই অংশটা অনেক বাচ্চার খোলা থাকে, সেক্ষেত্রে আমরা বলি যে সাধারণত টিউমার হয়ে থাকে, কিন্তু আসলে টিউমার না, ওটা হলো আপনার লিভারের সমস্যার কারণে বাচ্চার হজম শক্তির সমস্যা হয়, সেই কারণে এই জায়গাটা খোলা থাকে, ঠিক আছে। এগুলি দেখে নেবেন। মাশাআল্লাহ, আনিস ভাইয়া অনেক সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। এভাবে প্রত্যেকটা বাচ্চায় ফ্রেশ দেখুন। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চায় ফ্রেশ এবং মাশাআল্লাহ এই দেখুন প্রত্যেকটা বাচ্চায় ফ্রেশ। হ্যাঁ, যারা পাখি কিনবেন অবশ্যই কিনবেন পাখি অবশ্যই সুস্থ দেখে বুঝে তারপরে কিনবেন। এই টিম সাইজ এই বেবিগুলোর বয়স হচ্ছে আপনার 18 থেকে 20 দিন। হ্যাঁ, আর এটার বয়স হলো 14 থেকে 15 দিন। হ্যান্ড ফিড নাকি এটা পুরো হ্যান্ড ফিড? হ্যান্ড ফিড, হ্যাঁ। আচ্ছা। এটাও হ্যান্ড ফিড। দেখা গেছে যে এটা একটু সাইজ বড়, যদি কেউ বড় নিতে চান তো এটা নিতে পারেন, এটা একটু সাইজ বড়। কতদিন হ্যান্ড ফিড করাতে হবে এটাকে? এই বড়টা নিলে আপাতত 1 মাস বা 20 দিন এরকম ভিতরে খাওয়া শিখবে। আর এটা নিলে মাসখানেক বা 1.5 মাস হ্যান্ড ফিড করাইতে হবে। ওকে ওকে। আচ্ছা আনিস ভাই, এই পাখিগুলোর প্রাইস সম্পর্কে বলুন। এটার প্রাইস হলো আপনার হলো 2500 টাকা চাচ্ছি, কিন্তু এটা ফিক্স 2000 টাকা। মানে এই ছোট 5টা বাচ্চা আছে, ফিক্স 2000 টাকা পিস। আর এটা হলো 2500 টাকা। এটা দেখুন একটু পাল, দেখতে পাচ্ছেন হলুদ দেখা যাচ্ছে। 2টা বাচ্চায় ফ্রেশ এবং হলুদ, খুব হেলদি বাচ্চা। যার লাগে নিতে পারেন। আর আমার ফোন নাম্বার ইনশাল্লাহ ভাই দিয়ে দিবে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসুন আমি বাজরিকা দেখাই। বাজরিকা এগুলো হলো রানিং, ডিম বাচ্চা করানো। দেখেন বাজরিকাগুলো খুবই ফ্রেশ এবং অ্যাক্টিভ, বডি ফিটনেস, সাইজ মাশাআল্লাহ সব দিকেই ফ্রেশ। আর আমি সাধারণত বাজরিকা সাধারণত পাইকারি দিয়ে থাকি। তারপরে আমার কাছে অল্প কিছু বাজরিকা আছে, এই আমি ছোট করে একটা ভিডিও দিলাম, যেহেতু ভাই আমার বাসায় আসছে এই জন্য। তাছাড়া আমি সাধারণত ওইভাবে ভিডিও দিই না, ভাই অনুরোধ করলো তাই এই জন্য দিলাম। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফ্রেশ বাজরিকা। কোন কোন টাইপের বাজরিকা আপনার এখানে আছে? এখানে পাইড আছে, ক্লাসিক আছে, তারপরে মানে কয়েকটা মিউটেশন আছে। এখানে হোয়াইট আছে, তারপরে যে ক্রিমিনো আছে, তারপরে ক্রিমিনো পাইড আছে, মানে বিভিন্ন কালার আছে। তাতে এই পাখিগুলোর বয়স এগুলো বয়স সবগুলো 1 বছরের উপরে। দেখুন একটু ভালো করে নাকটা দেখাই দেন, নাক মুখ এগুলো সুন্দর করে দেখাই দেন, নাহলে আসলে বুঝতে পারবো না যা
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল কাকে অনেক বলে, রানিং কাকে বলে। হ্যাঁ, অনেকে হ্যাঁ, হ্যাঁ। বিভ্রান্ত হয়, পাখি কিনতে ভাই আমি অ্যাডাল বুঝি না, রানিং বুঝি না, পাখি চিনি না। সেক্ষেত্রে মানুষ যেন আমাদের ভিডিওটা দেখে উপকারিত হয় যে আমি আসলে এই অ্যাডালটা চিনছি বা রানিং চিনছি। আচ্ছা, এই কালার দেখে কি করে দর্শকরা বুঝতে রানিং পারবে? পাখি হলো আপনার নাকের যে অংশটা, নাকের যে অংশটা ওটা নীল থাকবে, আর মাদির অংশটা হলো বাদামি থাকতে হবে। মানে মেলের অংশটা নীল, এই যে আর দেখা যাচ্ছে ফিমেলের পুরো অংশটা, হ্যাঁ, অনেক এটা নীল, অনেক নীল। গাঢ় নীল একদম। হ্যাঁ, গাঢ় নীল, আর গাঢ় নীল। হলো ফিমেলের অংশটা হলো বাদামি, বাদামি। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হলো পাইডের ক্ষেত্রে, পাইডের ক্ষেত্রে হবে হলো আপনার লালচে। পাইড আসলে নর আমার ওরকম নাই, তাহলে দেখাইতাম যে যেটুকু আছে এইটুকু আমি বুঝাই দিলাম আর কি। আচ্ছা, আপনার এখান থেকে তো পেয়ার মিল করে নিতে পারবে দর্শক। হ্যাঁ, এগুলো সুস্থ সবল যদি কেউ খামার করতে চায়, যে বাচ্চা করাবো আমি ভবিষ্যতে একটা ইনভেস্ট করছি, এর থেকে আমি একটা ইনকাম সোর্স আনবো, তার জন্য আপনি ফুল অ্যাডাল বাজরিকা নিতে পারেন। কেউ রানিং পছন্দ করে, কেউ প্রাইস সম্পর্কে বলুন। অ্যাডাল পছন্দ করে। প্রাইস হলো এগুলো জোড়া হলো 800 টাকা। আর যদি কেউ পাইকারি নিতে চায়, পাইকারি নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষে, কারণ সে নিয়ে এখন হ্যাঁ, আপনার এখান থেকে নিয়ে তো ব্যবসা করবে, তাই না? এখন সেই আপনি যদি অনুযায়ী আমি হলো একটা বড় একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ, আশা করা যায়। ওকে ওকে, নিচে নিচে দেখা যাচ্ছে বাজরিকার। হ্যাঁ, এটা এটা কোন- হলো 3-4 মাস বয়সের বাজরিকা। এগুলা আসলে যে খামার করতে চায় তারাও নিতে পারেন। অনেকে বলে যে ভাই আমার রানিং বাজরিকা সেট আপ হয় নাই বা ডিম বাচ্চা করতেছে না, তারা ফুললি মানে জাগার অ্যাডজাস্ট করার জন্য তারা এই বাজরিকাগুলি নিতে পারে, যাতে ওই জাগার সাথে ম্যাচ হয়ে যায় 2-4 মাসে। এরপরে এরা বাচ্চা। এটার প্রাইস সম্পর্কে বলুন। এটার প্রাইস হলো 500 টাকা জোড়া। জোড়া 500 টাকা। হ্যাঁ। কেউ পাইকারি নিতে চাইলে? পাইকারি নিতে চাইলে ওটা আসলে এইভাবে বলা ঠিক না, আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে। এবার এখানে লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ড সম্পর্কে বলুন। আসলে লাভবার্ড আমি সবগুলো বিক্রি করে দিছি। এখন এই 3 পিস আমার কালেকশন আছে। একটা হলো অফলাইন বেবি, আর একটা হলো পিস পিস অফলাইন বেবি, মাস্টার পেয়ার। ওটা সরি, ওটা মাস্টার পেয়ার, একটাই বেবি। লুটিনো অফলাইন একটাই বেবি, রুজি অফলাইন, আর হলো পিস পিস অফলাইন ফুল অ্যাডাল একদম মাস্টার পেয়ার। মাস্টার পেয়ার। এই জোড়াটার দাম চাচ্ছি হলো 6,500 টাকা, 6,000 টাকা ফিক্সড। আর এই এক পিসের দাম? আর এক পিসের দাম 3,000 টাকা চাচ্ছি। যদি কেউ নিতে চায় তাহলে 2,500 টাকা। অফলাইনে বেবি, বয়স হলো 3 থেকে 4 মাস। এই কালার আসে গেছে, আপনি একটু ভালো করে দেখান। মাথায় সিটা, হ্যাঁ হ্যাঁ, কালার মাথায় চলে আসে। মাথায় ঠিক আছে। হ্যাঁ, পুরা গলাটা লাল হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। দেন এখানে ককাটাইল দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে হলো এই গেরে দুইটা, গেরে পাইট দুইটা হলো মেল, আর লুটিনো হালকা পাল যেটা দেখতে পাচ্ছি এটা হলো ফিমেল। আর এগুলোর বয়স হলো আপনার 10 থেকে 11 মাস প্লাস। 10 থেকে 11 প্লাস। হ্যাঁ, 10 থেকে 11 প্লাস তিনোটা। এই দুটো মেল, এটা ফিমেল। আর এটার প্রাইস চাচ্ছি হলো 4,000 টাকা ফিমেলটা? ফিমেলটা। আর এই দুটোর প্রাইস হলো 7,000 টাকা, 3,500 টাকা পিস। আর যদি কেউ নিতে চায় সেটা আলোচনা সাপেক্ষে বা আমাদের প্রিন্সিপাল চ্যানেলের নাম বললে সেক্ষেত্রে আমি মানে বড় ধরনের একটা ওকে offer দিয়ে বন্ধুরা, দিই। স্ক্রিনে আনিস ভাইয়ের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে হলো ইংলিশ আপনার অনেকে বলে যে লুটিনো ইংলিশ ফিমেল লাগবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে 3 পিস লুটিনো ইংলিশ ফিমেল আছে, বয়স হলো 8 থেকে 9 মাস প্লাস, মানে নিউ অ্যাডাল্ট। লুটিনো 3 পিস, 3 পিসই ফিমেল। 3 পিসই ফিমেল। আর এক পিস আছে পাইড, ওই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পাইট। হ্যাঁ, ওই যে উঠতেছে ওই যে, ওই যে, হ্যাঁ, হ্যাঁ। ওটাও ফিমেল, ওটারও বয়স সেম। যদি কারো নিতে পারেন, ফিমেলের জন্য ফোন দিবেন, কিন্তু আমার কাছে মেল নাই। আর যদি কেউ ওকে চেঞ্জ ওকে, করতে চায়, হ্যাঁ, এক্সচেঞ্জ করতে চাইলে মেল দিয়ে ফিমেল নিতে পারবেন। ফিমেল নিতে পারেন। সেক্ষেত্রে যদি কিছু ডিমান্ড ওকে দেওয়া লাগে ওকে, তাহলে দিতে হবে। ভিউয়ারদের জন্য গ্রেট অপরচুনিটি। হ্যাঁ, আর হলো এই যে জেপি দেখতে পাচ্ছেন, ক্রিমিনো জেপি রেড আই। রেড আই, হ্যাঁ, রেড আই, রেড আই, ক্রিমিনো জেপি রেড আই। এগুলা বয়স হলো 4 থেকে 5 মাস। একটু ভালো করে দেখান। এগুলোর বয়স, হ্যাঁ, রেড আই, একদম রেড আই বোঝা যাচ্ছে। একদম রেড আই, সবগুলো চোখ লাল। হ্যাঁ, হ্যাঁ। এগুলোর বয়স 4 থেকে 5 মাস, 6 মাস প্লাস এরকম। আর এগুলো যদি কেউ নিতে চান, এটা তো পেয়ার আনিস ভাই, এটা পেয়ার না? এটা পেয়ার। হ্যাঁ, এটা পেয়ার। এটা পেয়ার এবং খুব ফ্রেশ পাখিগুলি, মানে সুস্থ সবল, বডি ফিটনেস, সাইজ সব দিকে মাশাআল্লাহ। আর এই পেয়ারের প্রাইস কত? এই পেয়ারগুলোর প্রাইস চাচ্ছি হলো 5,500 টাকা। মানে আমি অল্প কিছু লাভেই আমি দিয়ে দিব ইনশাল্লাহ, আশা করি। আর যদি কেউ প্রিন্সিপাল চ্যানেল থেকে আসে
তাহলে আমি অবশ্যই একটু ডিসকাউন্ট করব। ওকে ওকে ফাইন। আর লুটিনোগুলি দাম চাচ্ছি হলো 6,500 টাকা জোড়া। লুটিনো, হ্যাঁ লুটিনো 6,500 টাকা 6,500 টাকা জোড়া। জোড়া। লুটিনো কয় জোড়া আছে? লুটিনো জোড়া নাই, এখানে 3 পিস ফিমেল আছে। ও, আমি এর 3 আগেও piece বলছি female, right, 3 right, পিস হ্যাঁ। ফিমেল আছে আর 1 পিস পাইড আছে। পাইড আচ্ছা, লুটিনোর ব্যাপারটা হচ্ছে যে দর্শকদের জন্য একটা গ্রেট অপরচুনিটি আছে, যদি কারো কাছে মেল থাকে তাহলে পরে এক্সচেঞ্জ করে ফিমেল নিতে পারবে। ফিমেল নিতে পারবে, হ্যাঁ। ওকে ফাইন। আর লুটিনোগুলোর প্রাইস হলো জোড়া চাচ্ছি 6,500 টাকা। এমনি যদি কেউ ফেন্সিবার চ্যানেল থেকে বলে যে ভাই আমি অমুক চ্যানেল থেকে আসছি, তাহলে ওদের জন্য ফিক্স 3,000 টাকা। ফিক্সড 3,000। ফিক্স জোড়া 6,500 টাকা হলে তো বেশি হয়। হ্যাঁ, সেজন্য আমি 3,000 টাকা পিস বলছি। চ্যানেলের নাম বললে 3,000 টাকা পার পিস। 3,000 টাকা। যদি Okay. কেউ অনেক দূরের থেকে আসে, তার পরবর্তীতে আরেকটু ডিসকাউন্ট হবে, সেটা হলো সে আসলে তারপর বা আলোচনা সাপেক্ষে। এখানে যে ইংলিশটা দেখতে পাচ্ছেন, এটাও ফিমেল। আপনার হলো এটা পাইট বলে, আমরা সাধারণত পাইট বলে থাকি। এটার দাম চাচ্ছে ফিক্স 3,000 টাকা। ফিক্সড 3,000 টাকা। দেখেন ওই পিঠটা একটু দেখাই দেন ওই সাইড থেকে, তাহলে আরো দর্শক বুঝতে পারবে যে ভিউয়ার্স দেখেন কি সুন্দর দেখাচ্ছে পাখিটা, অনেক সুন্দর। এক মিনিট। হ্যাঁ, রিয়েলি অনেক কিউট। অনেক সুন্দর, হ্যাঁ। আর এখানে আছে হলো কিছু জেপি, এটা বলি আমরা নরমালি জেপি, যেগুলা ক্লাসিক বা বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকে, স্প্যান্ডেল, এগুলো মিউটেশনের ভিতর আছে। জেপিগুলা আপনার বয়স হলো 4 থেকে 5 মাস এরকম বয়স। আর হলো ব্যাকফিল আছে কয়েকটা, এই যে দেখেন এটা হ্যাঁ, backfill। ব্যাকফিল। হ্যাঁ, এটা ব্যাকফিল দেখা যাচ্ছে কয়েক পিস। ব্যাকফিল গুলা ওই সেম বয়সী, মানে সেম বয়সী। এগুলো জোড়া চাওয়া হচ্ছে 3,500 টাকা। আর যদি কেউ ফেন্সিবার চ্যানেল থেকে আসে, সেক্ষেত্রে আমি আগেই বলছি যে তাদের জন্য বড় ধরনের একটা অফার থাকবে। আর ব্যাকফিল গুলা আপনার দাম চাওয়া হচ্ছে 3,000 টাকা জোড়া। 3,000 টাকা জোড়া। আর যদি কেউ নিতে চায় তাহলে আলোচনা একটু কমানো যাবে ইনশাআল্লাহ। এই জেপি ব্যাকফিল যেগুলা, এগুলো তো পেয়ার আছে তাই না ভাই? হ্যাঁ, জেপি ব্যাকফিল পেয়ার দেওয়া যাবে, তবে সীমিত। মানে আমার কাছে মনে হচ্ছে যে নরই বেশি আছে, মানে আমি stock সীমিত। স্টক সীমিত। সবগুলি সেল হয়ে গেছে আমার, সবগুলি sell ওকে, হয়ে গেছে। যদি কারো লাগে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আনিস ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। তো আনিস ভাই, আপনার এখানে আজকে যা কিছু কালেকশন দেখলাম, অ্যাডাল্ট রানিং বাজরিগর, তারপরে বাজরিগর, বেবি বাজরিগর, তারপরে হচ্ছে লাভ বার্ড, রোজি অফলাইন, অরেঞ্জ অফলাইন, রেড মাস্টার পেয়ার, ককাটেল আর হচ্ছে ককাটেলের বেবি। বেবি এটা হলো আসলে আকর্ষণীয় একটা জিনিস। এটা হচ্ছে টেম সাইজ ককাটেল বেবি। এগুলো নিলে আপনারা টেম করতে পারবেন। ওকে আনিস ভাই, থ্যাংক ইউ। এখন আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে একটু বলে দিন। এবং আমার মোবাইল নাম্বার হলো 01757321826। আমি নাম্বারটা আবার বলছি 01757321826। আর আমার লোকেশনটা হলো মিরপুর-1, প্রিয়াঙ্কা হাউজিং। আসলে আমার পাবেন। বাসার নাম্বারটা আসলে বলা ঠিক না। যদি কেউ নিতে চান তাহলে আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমার পাওয়া যাবে। আর যদি কোনো পাখির দরকার হয়, মানে এগুলি ছাড়া, যেমন ধরেন অনেকে চায় ভাই রিংনেট বা তারপরে বিভিন্ন কোয়ালিটির পাখি আছে, বা এগুলো সবগুলি নাম আমি বললাম না। যদি কেউ পাখি নিতে চায় আমাকে যোগাযোগ করতে পারে, যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয়ের জন্য যোগাযোগ করতে পারে। ওকে, থ্যাংক ইউ আনিস ভাই। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। পরিশেষে ফ্যান্সি বার্ডস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।